নমস্কার বন্ধুরা, যুথিকার কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ আলুর দমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা খিচুড়ি, লুচি, পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে দেখিয়ে দিই নিরামিষ আলুর দম বানাতে কি কি উপকরণ লাগছে। আমি এখানে 500 নতুন আলু নিয়েছি, এক বাটি মটরশুঁটি নিয়েছি, একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, আলমন্ড কাজু জলে ভিজিয়ে রেখেছি, পরে পেস্ট করে নেব। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা নিয়েছি, সাদা জিরে আর একটা তেজপাতা নিয়েছি, হাফেরও বেশি আদা নিয়ে ছোট করে কেটে রেখেছি, পরে পেস্ট করে নেব। হলুদ গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলার গুঁড়ো, নুন, চিনি, দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি ঘি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুর গায়ে ফুটো ফুটো করে দেব। এইভাবে এক একটা আলু নেব, নিয়ে কাঁটা চামচ দিয়ে আলুর চারিদিকটা এইভাবে গেঁথে গেঁথে দেব। তাহলে আলুর ভেতরে নুন মশলা পুরোটা ঢুকে যাবে আর আলুটা খেতেও খুব ভালো লাগবে। এইভাবে আমি প্রত্যেকটা আলুর গায়ে ফুটো ফুটো করে দেব। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। সেই জন্য কড়াইতে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলো যাতে জলের মধ্যে পুরোপুরি ডুবে যায় সেরকম পরিমাণ জল দিতে হবে। এর মধ্যে হাফ চামচ মতন নুন দিয়ে দেব। নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব বেশি সেদ্ধ হলে কিন্তু আলুগুলো রান্না করার সময় ভেঙে যাবে। আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। 80% সেদ্ধ হয়ে গেছে আলুগুলো আমার। এরকম সেদ্ধ হয়ে গেলে আপনারা আলুগুলোকে তুলে নেবেন। আমি এক পাত্রে আলুগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার সেদ্ধ করা আলুগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম বলে এখানে সামান্য একটু নুন দিয়ে দেব। এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন দেব। এগুলো ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভাজার পর বেশ কিছুটা তেল কড়াইতে রয়েছে, এর মধ্যে আরো 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরের ফোড়নটা দিয়ে দিলাম। এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হালকা লাল লাল হয়ে আসলে এর মধ্যে একটা যে টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। হালকা লাল লাল হয়ে এসছে, এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব।
আলমন্ড কাজুর যে পেস্টটা বানিয়েছি তার মধ্যে 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিনিট 2 মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোগুলো নরম হয়ে এসছে। এবার মশলার যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে কষে নিতে হবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় এতে সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট 2 কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে মশলার গা থেকে। ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে মিনিট 2 কষিয়ে নিতে হবে। মিনিট 2 আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার 1 বাটি মটরশুঁটি সেটা দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আলুগুলোর মধ্যে গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দেব। আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়েছি, আলুর দমটা আমি কষা কষা করব বলে। আলুর দমের গ্রেভিটা বেশি চাইলে আপনারা জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। জলটা ফুটে উঠেছে। এবার 2টো কাঁচা লঙ্কা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব। জল দেওয়ার পর 5 থেকে 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এবার হালকা নাড়াচাড়া করে চিনি আর নুনটা দিয়ে দেব। 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতন দিলাম। রান্নার শেষে আপনারা নুনটা একটু দেখে নেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। রান্নাটা আমার হয়ে এসছে। এর মধ্যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। বড় চামচের 1 চামচ মতন গরম মশলার গুঁড়োটা নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে 1 চামচ মতন ঘি দিয়ে দেব। ঘি দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। গরম মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আলুর দমটা একটা পাত্রে আমি তুলে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন। আর আমার নতুন নতুন রান্নার রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকন আছে সেখানে ক্লিক করবেন।